আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? স্বামী কেন রাধুনির আরেকটা রেসিপিতে তোমাদের ওয়েলকাম করছি। বন্ধুরা, গভীর রাতে সিনেমা দেখতে দেখতে ক্ষুধা লেগেছিল, তাই তোমাদের ভাইয়া আজকে একদম শর্টকাটে স্যান্ডউইচ বানিয়ে খাওয়াইছে। বিশ্বাস করবে না, এত মজার স্যান্ডউইচ আমি কোনোদিন খাইনি। আর এটা বানানো যে এত সোজা আমি জানতামই না। খেতে ভীষণ মজা হয়েছিল। সকালে আমার শ্বশুর শাশুড়ি এই স্যান্ডউইচ খেয়ে খুব প্রশংসা করেছিল। রেসিপিটা দেখে নাও। প্রথমে কড়াইয়ের একটা মুরগির বুকের মাংস সিদ্ধ হতে যত পরিমাণ পানি লাগে তত পরিমাণ গরম পানি করো। পানি গরম হয়ে গেলে এর মধ্যে মুরগির একটা বুকের মাংস দাও। এই মাংসের হাড়গুলো সরিয়ে ফেলা হয়েছে, শুধু সলিড মাংস ব্যবহার করা হয়েছে। এর মধ্যে 2 চা চামচ আদা রসুন বাটা ও পরিমাণ মতো লবণ দাও। এগুলো পানির সাথে মিশিয়ে নাও। পানি শুকানো পর্যন্ত মাংস সিদ্ধ করো। তোমাদের ভাইয়া কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করেছে। এখন ঢাকনা খুলে পানি শুকান পর্যন্ত সিদ্ধ করবে। দেখো, মাংসটা শুকিয়ে গেছে। এটা একটা প্লেটে নিয়েছে। এখন এটা ঝুরঝুরা করে ফেলবে। এখন গরম অবস্থায় ঝুরঝুরা করতে চাইলে 2টা কাঁটা চামচ দিয়ে এভাবে মাংস ঝুরঝুরা করতে হবে। এভাবে করলে মাংসটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে না, গরম অবস্থায় ঝুরঝুরা করতে পারবে। দেখো কত সহজে মাংসটা ঝুরঝুরা হয়ে যাচ্ছে। এবার এই ঝুরা মাংসের মধ্যে অনেকগুলো মেয়োনেজ দাও আর 1/2 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশাও। এবার 3টা পাউরুটির মধ্যে টমেটো সস আর মেয়োনেজ দাও। একটা পাউরুটির উপর তোমাদের পছন্দ মতো মুরগির ঝুরা মাংসগুলো দাও। মেয়োনেজ দেওয়ার কারণে এগুলো খুব সুন্দরভাবে পাউরুটির সাথে লেগে থাকবে। তোমাদের ভাইয়া আর একটা পাউরুটির উপর সামান্য বাঁধাকপি আর গাজর দিয়েছে। তোমরা চাইলে শসা আর টমেটোও দিতে পারো। তোমাদের ভাইয়া স্যান্ডউইচ এর মধ্যে ডিম পোস্ট খুব পছন্দ করে, তাই তোমাদের ভাইয়া ডিম পোস্ট করে নিয়েছে। এটাও স্যান্ডউইচ এর পাউরুটির উপর দিয়েছে। গরম ডিম পোচের উপরে স্লাইস চিজ দিয়েছে, যাতে ডিমের গরমে চিজটা গলে যায়। এবার নিচের লেয়ারের মাংসটার উপরে ডিম, সবজি আর চিজের লেয়ার দিয়েছে এবং সবার উপরে মেয়োনেজ আর টমেটো সস দিয়ে পাউরুটি দিয়েছে। স্যান্ডউইচ বানানো শেষ। পাউরুটির মাঝে কোনাকুনি ভাবে কেটে 2 ভাগ করেছে আর এরকম আরো একটা বানিয়েছিল। তোমরা বিশ্বাস করবে না, আমি এত মজার স্যান্ডউইচ কখনো খাইনি। ভীষণ মজা হয়েছিল। শোনো, তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা এবং কমেন্টস করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।